আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি কুমিল্লার স্টেশন রোডে। এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমি আমার খামারের জন্য একটা ঘাসের মেশিন কেনার জন্য আসছি। আমার খামারে যেহেতু আগে কখনো ঘাসের মেশিন ছিল না, ঘাস কাটার জন্য কোনো মেশিন ছিল না, লেবাররা ম্যানুয়ালি ঘাস কেটে ছোট ছোট টুকরা করে হাতে ছোট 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 টুকরা করে দেন গরুকে খাওয়াতো। আজকে আমি এখানে আসছি একটা মেশিন, অটোমেটিক মেশিন কেনার জন্য। আমি ঢাকায় থাকতে একটা মেশিনের ব্যাপারে কথা বলে রেখেছিলাম একটা দোকানের সাথে, সেটা হচ্ছে সুমন মেশিনারিজ। এই মেশিনারিজ দোকানে সব ধরনের মেশিন পাওয়া যাবে, সব ধরনের ঘাস কাটার মেশিন, এছাড়াও অন্যান্য মেশিন, হেভি মেশিন পাওয়া যায়। স্ক্রিনে আপনারা একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুমন এন্টারপ্রাইজের নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আমার এই মেশিনটা আমি আগে থেকে চুজ করে রেখেছিলাম, ওনার সাথে আমি প্রায় মোটামুটি কথা বলে রেখেছি যে এই মেশিনটাই নিব। তা আজকে এই মেশিনটা দেখে, সরাসরি দেখে সেট আপ করে তারপর আমি আমার খামারে নিয়ে যাব, সেই উদ্দেশ্যে এখানে আসা। এই মেশিনটা দুই ধরনের থাকে, একটা হচ্ছে তো আপনি কিছুক্ষণ আগে কিছু মেশিন দেখেছিলেন সেইখানে, যেটা বক্স সিস্টেম, আর একটা হচ্ছে খোলা। আমি এই খোলা মেশিনে একটা মোটর ইউজ করব, সেটা হচ্ছে 1.5 হর্স পাওয়ার বা 1.5 ঘোড়ার যেই আমরা বলি, সেই 1.5 ঘোড়ার মোটর। সেটা হচ্ছে আমি গাজী ব্র্যান্ডের একটা মোটর নিয়েছি। এই মোটরটা আমরা এই মেশিনে সেট আপ করাবো। সেট আপ করবার পর একটা বেল্টের মাধ্যমে সব কিছু সেট আপ করে দেন মেশিনটা চালু করব। আমার দোকানের যে ভাইয়ারা আছেন ওনারা খুব সময় নিয়ে, আমি বলবো যে খুব ভালোভাবে, খুব টেক কেয়ার করে এই মেশিনটা সেট আপ করে দিয়েছে, এবং এটা প্রায় অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা আমার সাথেই থাকুন, দেখবেন কিভাবে এই মোটরটা এই মেশিনে সেট আপ করেছে এবং আনুষঙ্গিক অন্যান্য কিছু যেভাবে ফুললি সেট আপ করে দিয়েছে। আর আমি এই মেশিনটায় 2টা ব্লেড ইউজ করছি। তা আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে এই মোটরটা এবং পুরো মেশিনটা সেট আপ করতে হয়। মেশিনের মধ্যে মোটর ফিট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে শুধু বাকি এই যে হুইলটা আছে, এই হুইলে একটা বেল্ট লাগাবে এবং দুটো ব্লেড লাগাবে। আমি দুটো ব্লেড নিয়েছি যেন আমার ঘাস এবং খড়গুলো 1 ইঞ্চি বা তার থেকে একটু ছোট হয়ে থাকে। দুটো ব্লেড লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যখন এই মেশিনগুলো কিনবেন, একটু ভালোভাবে দেখে শুনে সময় নিয়ে খোঁজখবর নিয়ে তারপর কিনবেন, কারণ এখানে অনেক ভালো খারাপের ব্যাপার থাকে। আর অন্য দোকানদাররা প্রায় সময় বলবে যে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বাইরের মেশিন, কিন্তু এটা পুরাটাই ভুয়া। এগুলো হচ্ছে টোটালি এই মেশিনগুলো এবং আদার্স বলে যে চাইনিজ মেশিন, এগুলো সব আমাদের দেশেই বানানো হয়, আমাদের দেশীয় প্রযুক্তিতে বানানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ব্লেডগুলি ভালোভাবে টাইট দেওয়া হয়েছে। এখন এই যে দেখছেন পেনিয়ামটা, এটা যেহেতু এটা একদম নতুন মেশিন, এটার মধ্যে কিছু যেটাকে আমরা বলি হচ্ছে গ্রিজ, যে মেশিনটাকে একদম ফ্রি করার জন্য, খুব স্মুথলি চলাচল করার জন্য এই গ্রিজটা ইউজ করা হচ্ছে। এবং আমি আমার মেশিনটা দোকানের ট্রায়াল দেওয়ার জন্য এই মোটরের কানেকশন দেওয়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের ভাই মোটরে কানেকশন লাগাচ্ছে, কানেকশন দিচ্ছে। এই কানেকশন দিয়ে আমরা একটা ট্রায়াল দিব যে কিভাবে আসলে মেশিনটা আসলে আদৌ কি কাজ করে কি করে না। কিছুক্ষণ পর আমরা মেশিন ট্রায়াল দেওয়া শুরু করে দিব। আমরা আগে থেকেই কিছু খড় এবং ঘাস নিয়ে রেখেছিলাম, ওইটা এখন ট্রায়াল দিব। অলমোস্ট সব রেডি, সব কিছু লাগানো শেষ, জাস্ট মোটরের কানেকশনটা দিবে এবং মেশিনটাকে চেক করে নিব যে কিভাবে আসলে এই মেশিন আদৌ কি খড় এবং মানে ঘাসগুলা কাটে কিনা। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট রেডি মেশিন, গ্রিজ দেওয়া হয়ে গিয়েছে সবগুলোতে, পেনিয়ামগুলোতে সবগুলোতে গ্রিজ দেওয়া হয়েছে যেন মেশিনটা খুব ভালোভাবেই চলে। এই যে মেশিনে কানেকশন চলে আসছে, ইলেকট্রিক পাওয়ার চলে আসছে। এই যে দেখছেন আপনারা যে এটার মধ্যে দেওয়া হচ্ছে অগোছালো যে বিচালি বা খের, যে সুন্দরভাবে কাটা হচ্ছে।
তার মানে মেশিন আমার অলমোস্ট ক্লিয়ার, ডান। এখন এটাকে আমরা আমাদের খামারে নিয়ে যাব। মেশিনটা খামারে নিয়ে আসার পর এই মেশিনটা যেখানে রেখেছি সেখানে বৈদ্যুতিক সংযোগ দিচ্ছি। এতে সাহায্য করেছে আমার চাচাতো ভাই। এই মেশিনটার মধ্যে আমরা এখানে সেটিং করছি, একদম পার্মানেন্টলি এখানেই থাকবে মেশিন। পুরো ইলেকট্রিক কানেকশনটা দেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ পরে মেশিনটা চালু করে দিব আমরা। এই মেশিনটার যে কত উপকার করেছে তা আপনারা আমার খামারে কখনো আসলে বুঝতে পারবেন। মেশিন প্রায় রেডি, বিসমিল্লাহ বলে আমরা মেশিন চালু করে দিয়েছি। আমার খামারের যে সহকর্মী, ও দেখতে পাচ্ছেন যে কীভাবে মেশিনের মাধ্যমে ও ঘাসগুলো কাটছে। এই যে একদম ছোট ছোট হয়ে যাচ্ছে। আমি এখন আপাতত ঘাসগুলাই কাটছি। এই যে আমার এখানে 2 রকমের ঘাস আছে, জার্মান ঘাস মানে পানির ঘাস এবং হচ্ছে জারা ঘাস, এবং কিছু ভুট্টা গাছ আছে, ছোট ছোট ভুট্টা গাছ আছে। এখন যে ঘাসগুলি দেখছেন, আগে এই ঘাসগুলি প্রায় ঘন্টা খানেক লাগতো শুধু ছোট ছোট করে কাটার জন্য। এই যে দেখছেন মেশিনের মাধ্যমে কেটেছি আমরা। এই ঘাসগুলি প্রায় 1 ইঞ্চি বরাবর হয়েছে। কিছুক্ষণ পর আমরা এগুলো আমাদের গরুকে সার্ভ করে দিব। ওরা দেখবেন কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে গরুগুলি আরাম করে ওদের এই ছোট ছোট ঘাসগুলি খাচ্ছে। আগে আমার প্রায় 30% ঘাস ওয়েস্টেজ হতো, এখন মোটামুটি প্রায় সবগুলো ঘাসই ওরা নিমিষেই খেয়ে নেবে এবং ওদের জন্য সহজ হচ্ছে। আসলে বর্তমানে সব কিছু অটোমেশন হয়ে যাচ্ছে, সো খামারিরাও আস্তে আস্তে অটোমেশনের দিকে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন।